एकादश स्कंद दशम अध्याय दशमे कुरादि सप्त गुरुंक शिक्षा जे वर्णित अवधित वाच सुनो हि जदु नृपवर जे अनुभव मोर गुरुर शिक्षा मोर जेते सबु कहिबी तो अग्रते जेते द्रव्य परिग्रह सर्व तु जान दुःखमय एघे निजानी अंकिंचने निश्चिंते रही सुख मने पक्षींक मध्ये बलियार स्वभावे प्रचंड क्रूरर नित्य मारई नाना पक्षी जीवन पोषे मांस भक्षी तार महिमा जने शुणी बंदी करती घरे आनी से पुणी नित्य पक्षी मारे मांस भक्षई नेई परे केवल श्रम मात्र सार न भक्षे उचित आहार एणु मु तार दुख चाही तातहु गुरु शिक्षा पाई न करी वस्तु परिग्रह एकाग्रमयी शून्य देह नाही मो मान अपमान गृह कलत्र पुत्र धन आत्मारे रमहि मो नित्ये भ्रमहि निश्चिन्ते जगते परमानंद रस पाई निरते संसारे भ्रमई बालक तहु एहा शिखी नुहई नाना दुखे दुखी केवल आहार व्यवहारे क्रीड़ा करई सर्वद्वारे किछि ही चिंता नहीं तार एणु बालक गुरु मोर इवे हो सुन मन स्थिरे पूर्वे जे अवंती नगरे सुसाधु सुंदर शरीरे कन्याए थिला विप्र घरे से कन्या विभावर्थे बरी विप्रे मिलिले पांचचारी से कन्या पिता संग मिले विवाह प्रस्ताव निरोले विचार करी कन्या माता निकटे बसाई दुहिता तंडुलर्ते धान्य देई बोलई कन्या मुख चाही बेगे तु कूट रोले भरी तासुणी ब्राह्मण कुमारी रोले मुसल एक करी कुटइबेनी करे धरी
ভুজে তা বলয় কঙ্কণ, কুটন্তে বাজে ঋণ ঝুণ। শুনি কুমারী লজ্জা পাই, অধে কঙ্কণ হস্তু ফেই। পুরী কুটন্তে ধীরে ধীরে, হস্তে কঙ্কণ নাদ করে। কুমারী মনে বিচারই, সঙ্গ গহলে গোল বই। ইমন্ত বিচারির তোকে, পুনি ফেইলা একে একে। বেনি কঙ্কণ বেনি করে, কুটন্তে সবদন করে। জহি অনেক লোক মিলে, অবশ্য পূজয়ী করে। তেণু কুমারী অনুরাগে, গুরু বচন শিক্ষা ভাগে। একান্তে ভ্রম থাই মোহি, কেবে সঙ্গ ন করই। অভ্যাসে জীবী ভূপবন, নিরোধিয়ে চঞ্চল মন। বৈরাগ্য যোগ অভ্যাসনে, বুলই আত্ম সংযমনে। একাগ্র করি দৃঢ় মন, হরির পাদে নিবেদন। তেণু নিশ্চল মোর ধ্যান, বঞ্চই দুঃখ সুখে দিন। স্বভাবের গুণ ছাড়ি, সত্য সংযোগে তময়িড়ি। সত্য পুজিনি সত্য গুণে, নির্বাণ পরম কারণে। নিশ্চলে থাই আত্মধ্যানে, বাহ্যন্তর ন প্রমাণে। যে নিঃসরকারী পথে, সরবিধই হেঠ মাথে। তার নিকটে রাজা গোলা, সে তাহা জানি ন পারিলা। এণু তাহার প্রভু দেখি, মুয়ে গুরু শিক্ষা শিখি। একাম ভ্রম সংসার, মোহর কাহি নাহি ঘোর। ইণু সাবধান চিত, অলক্ষ্য গতি মোর নিত্য। অল্প ভাষণ মনি, অল্প ভাষণ মনি প্রায়ে। মহির হই স্থির দেহে, বিফল নিত্য দেহর। গৃহ আরম্ভ দুঃখ ঘোর, এঘেনি গৃহারম্ভ ছাড়ি। দেহর রক্ষা মাত্র লোড়ি, আত্মা কারণে ব্যর্থ ঘোর। কেবে ন করি তৎপর, শরীর রক্ষিলে। সর্প দেশরে নানা বিলে, এণুর গুরু করি। গৃহস্থ আশ্রমণ করি, ঘর ন করি স্থানে। বঞ্চই নানা তীর্থে দিন,
ঘোর নকরি এক স্থান বঞ্চই নানা তীর্থে দিন দেখো বিষ্ণু মায়া করি জগত সর্জই মোরাই পুনি সংহারে কাল রূপে নিরলে রহে আত্ম সুখে প্রকৃতি পুরুষ স্বভাবে ঈশ্বর উপাধি বর্জিত ঈশ্বর হেন বিনাশে জন্মের সে হরি সর্ব শক্তি ধরে সৃষ্টি ছই যেতে বেড়ে সুজয় মায়া যোগ বলে এ রূপনাথ শুণ বলে হে গুণময়ী বিষ্ণু মায়া বেদ বেদান্তে কহে যাহা সে মায়া নানা মূর্তি ধরি ব্রহ্মাণ্ড মধ্যে অছি পুরী সে মায়া বলে নারায়ণ জগত করে পূর্ণ পূর্ণ তা মধ্যে জীব রূপ ধরি বিহরে নানা ক্রীড়া করি যে শোনে কীট নাভি নিজ বদনু সূত্র ভাবি জল জল নিমাই রাত্র মুখে মধ্যে বিহরে আত্ম সুখে একান্তে রাত্রে ক্রীড়া করে সূর্য উদয়ে তা সংহরে এরূপে সৃষ্টি লীলা করি সংসারে খেলে নর হরি এবে শুণ নৃপতি সংসারে জীব আত্মা গতি দেহ বিযোগ কালে জন্তু মনে চিন্তই যেতে হেতু একান্ত স্নেহ দেশ হয়ে নিশ্চল ধ্যান জহি রয়ে জন্মই সেই রূপ ধরি যে শোনে কীট পেশস্কারী কীট আনই নানা রূপে নিজ ভুবনে নেই স্থাপে সে কীট প্রাণ জীবা বেড়ে তাহাকু দেখি থাই ডোলে ভয়ে চিন্তই তার রূপ জন্মই ঘেনি সে স্বরূপ মোহর মন সেই মতে কৃষ্ণ চরণে অবিরতে নিশ্চল তাপি সাবধানে ভুলই মহি পর্যটনে হিমন্তে গুরু মোর জিতে তাহাঙ্ক উপদেশ মতে শিখিণ মনে মোহি ধরি ভ্রমই অবনিবিহরি দেহ কুচেনি গুরু পণে যাহা শিখিছি ধরি মনে এ দেহ জন্ম মৃত্যু দুই বিষ্ণু মায়ারে প্রবর্তই এ ভাব বুঝি মোর মতি
এ দেহে ন করে বিরতি অনেক জন্ম কর্ম ভাগ্যে জ্ঞান বিবেক আগে উদাসী মতে দেহে তাই গুরু উপদেশ ধ্যায়ী পুত্র কলত্র পশু দাসে ইহাঙ্কু পোষি দেহ আসে দেহর সঙ্গে রবন্তি মরণ কেহি ন জানতে নিয়ত কর্ম সঙ্গ করি অন্ধ যে সরে যষ্টি ধরি দুঃখ ধর্ম কায় দেহি অবশ্য জন্মিলে মরই এণু অনিত্য দেহে মোহি কেবে বিশ্বাস ন যাই এ দেহ ইন্দ্রিয়ে আবরি ভুজন্তি জড়ে জড়ে ধরি শ্মশানে মৃত পিণ্ড জন্মে শ্বান শৃগাল কবরে রসলালসে জিহ্বা ধরে আহারতে ভ্রম করে নিজ স্বভাবে সরসে ভ্রমই নানা দেশে দেশে তুষার বেলে কেড়ে পুরি মাগই সুশীতল পানি ন পাই করে বহু কাশ ইমন্তে আত্মা যায় নাশ ইন্দ্রিধরই পূর্ণ বলে ভ্রমই মই ধুন পড়ে অমৃত প্রায়ে দ্রোণী দিশে এণু ভ্রমই কাম আসে শীত তপত চরম ধরে অগ্নি পবনে আশ্রয় করে ক্ষুধা অনলে ধরে পেট আত্মাকু করে ছোট পট যাবত ন পুরে উদর তাবত জ্ঞান কাহি আর শ্রবণ ধরে পুণ পুণ শ্রবণ ধরে পুণ পুণি স্তুতি নিন্দন বাক্য শুনি নাসিকা ধরে গন্ধ আসে এণু ভ্রমই শুচি আসে চক্ষু ধরই রূপর্থে এণু ভ্রমই নানা পথে অন্তে ধরই কর্ম রাশি বেষ্টিত হুয়ে কাল পাশে বহুত সপতনি জেহ্নে স্বামী মরন্তি অপমানে জীবর পশকতি সতে যুবতী একপতি কামিনী গণে বন্দী হই যে সেনে অলপে মরই এণু এ সাধারণ দেহে জ্ঞানী কি বস্তু জ্ঞান নহে এ দেহ পড়ে মায়া জড়ে নিজ নিস্তার পথ ঘুরে যেতে সৃষ্টির রচনা
কীটহু ব্রহ্মাদি কল্পনা আত্মা ক্রীড়নে নর হরি পূর্বে অনেক সৃষ্টি করি সংসারে খেলি নানা মতে সন্তোষ নল ভিরাচিতে তেণু মানব সৃষ্টি কলা জহি বিশ্রাম সর্বলীলা মনুষ্য দেহে দিব্য জ্ঞান দেখি সন্তোষ ভগবান ব্রহ্মাদি সকল শরীর স্বভাবে অসত্য সংসার ভ্রমীণ কোটি যোনি জন্মে বিপাক শেষ কর্মে কেবল শুভ কর্ম ভাগ্যে নিশ্চয় গোবিন্দ অনুরাগে দুর্লভ মনুষ্য শরীরে জন্মই অনিত্য সংসারে সে দেহ লোভী মোহি তলে অনেক শুভ কর্ম ফলে ভাগ্যে দুর্লভ দেহ পাই যাহার জ্ঞান প্রকাশই জগৎ দেখে বিষ্ণুময়ে সে ন পরই মায়া বয়ে মনুষ্য মুন্ডে মৃত্যু বসে আত্মাকু অনুক্ষণে গ্রাসে যাবত মৃত্যু অছি দূরে সুন্দর যুবা কলে ভরে সাধিব সকল সপতি জেনে জন্মিব বিষ্ণু ভক্তি এ জীব বন্দী কর্ম পাশে সাধিব বন্ধন উচ্ছ্বাসে এরূপে হৃদয় নির্বেদে আত্মাকু ঈশ্বর ভেদে দেখই জ্ঞান চক্ষু দ্বারে দুর্লভ মনুষ্য শরীরে সকল সঙ্গ পরি হরি এণু মুয়েতে গুরু করি সুদূরে তেজি অহংকার আনন্দে ভ্রম ই সংসার শ্রী ভগবান বাচ হেমন্ত কহি অবধূত শান্ত গভীর গুণযুত শুনিয়ানন্দ যদুরাজা তার চরণে কলে পূজা স্তুতি করন্তি সাবধানে ব্রাহ্মণ গলা অন্তর্ধানে শুনিয় বধূ কবচন রাজা পশিলা ঘোর বন সকল সঙ্গ দূরে তেজি ধ্যানে গোবিন্দ পাদে ভজি যোগে নিবেশি কলেবর লভিলা গোবিন্দ পয়র উদ্ধব কৃষ্ণ রসবাদ
শুনন্তে খণ্ড কি প্রমাদ। গোবিন্দ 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 পদু ঝরুচি মকরন্দ, সে মকরন্দ পান করি হেলে তরিলে ব্রজনারী। পরীক্ষে সুখ মুনি কহি সুজনে করলয়ে। ই চৌবিংশ ই চৌবিংশ গুরুবাণী উদ্ধবে কহে চক্রপাণি। সে কথা পর আনন্দে সংক্ষেপে দশ স্কন্ধে। প্রাকৃত প্রাকৃত বন্দে ভাগবত প্রকাশিত জনহিত। কহই দাস জগন্নাথ কৃষ্ণ চরণে দেই চিত। গোবিন্দ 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 পদু ঝরুচি মকরন্দ, সে মকরন্দ পান করি হেলে তরিলে ব্রজনারী। इति श्रीमद्भागवते महापुराणे पारमहंससंहितायां एकादश स्कन्धे जदुराजावधूत संवादे नाम दशमोऽध्यायः। भीमस्य पीर्णभङ्गे मुनिरभिमते भ्रमम् यदि शुद्धम् अशुद्धं वा मम दोष न विद्यते।